ভারত ও পাকিস্তানের যে কারগিলের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে এই প্লেনটিকে ব্যবহার করা হয়েছিল এয়ারক্রাফট মিউজিয়ামে। ইয়েস, পিছনে দেখতে হচ্ছে যে যুদ্ধ বিমান। 110 টন ওজনের এই যুদ্ধ বিমানটি কেনা হয় রাশিয়া থেকে। অরিজিনাল বোম এবং মিসাইলগুলো রয়েছে, তবে সেটা ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, ভারতীয় নৌসেনা বাহিনীতে যেসব যুদ্ধ বিমানগুলি যুদ্ধকালীন পরিস্থিতিতে আমাদের দেশকে সুরক্ষা দিয়ে এসেছে, সেগুলি কেমন দেখতে হয় বা কিভাবে কাজ করে সেটা জানতে হলে আজকের এই ভিডিওটা পুরোটা দেখতে হবে আর সঙ্গে থাকতে হবে। এই হোয়াটসঅ্যাপ গাইজ, ইটস ইয়োর বয় ওবি এন্ড ওয়েলকাম টু মাই চ্যানেল অফ ক্রিয়েশন। আশা করি সবাই ভালো আছো। সো রাইট নাও এখন দাঁড়িয়ে আছি ভারতবর্ষের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম বা যুদ্ধ বিমানের জাদুঘর কলকাতার নিউ টাউনে এয়ারক্রাফট মিউজিয়ামে। ইয়েস, পিছনে দেখতে হচ্ছে যে যুদ্ধ বিমান TU-142। এটা হলো ভারতবর্ষের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম। প্রথমটি রয়েছে দক্ষিণ ভারতের অন্ধ্রপ্রদেশে, আর এটি হচ্ছে কলকাতার প্রথম এবং ভারতবর্ষের দ্বিতীয় এয়ারক্রাফট মিউজিয়াম বা যুদ্ধ বিমানের জাদুঘর, যেটার সম্পর্কে বিস্তারিত তথ্য তোমাদের জানাবো এবং পুরো মিউজিয়ামটা ঘুরিয়ে তোমাদের দেখাবো। আর রাশিয়া থেকে কেনা হয়েছিল প্রায় 110 টন ওজনের এই যুদ্ধ বিমানটি ভারতীয় সেনাবাহিনীতে প্রায় 17 বছর সার্ভিস দেওয়ার পরে আজকের অবসর দেওয়া হয়েছে এবং কলকাতায় নিয়ে এসে মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে। সো ভিডিওটা পুরো দেখতে থাকো না কেটে, আশা করছি ভালো লাগবে। 110 টন ওজনের এই যুদ্ধ বিমানটি কেনা হয় রাশিয়া থেকে। যুদ্ধ বিমান টুপোলের TU-142, যা 1988 সালে ভারতীয় নৌসেনা বাহিনীতে যুক্ত করা হয়। দীর্ঘ 29 বছর সেবা দেওয়ার পরে আকাশযানটি 30,000-এর বেশি ঘন্টা উড়েছে আকাশে। 2017 সালে এটিকে অবসর দেওয়া হয় এবং 2020 সালের ফেব্রুয়ারি মাসে কলকাতায় নিয়ে আসা হয় এবং মিউজিয়ামে রূপান্তরিত করা হয়। ভারত ও পাকিস্তানের যে কারগিলের যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধে এই প্লেনটিকে ব্যবহার করা হয়েছিল। ভাবতে পারছো বন্ধুরা, কারগিলের যুদ্ধে অক্ষত অবস্থায় থেকে শত্রু দেশকে পরাজিত করে আজও অক্ষত অবস্থায় রয়েছে আমাদের সামনে। এতদিন সিনেমার পর্দায় বা টিভির পর্দায় দেখে এসেছি যুদ্ধ বিমান বা এয়ারক্রাফট, ঠিক আছে। আজকের এটা নিজের চোখেই দেখছি কলকাতা নিউ টাউনে দাঁড়িয়ে মাত্র 30 টাকার বিনিময়ে টিকিট কেটে এই যুদ্ধ বিমানটা। এটা কিন্তু অরিজিনাল যুদ্ধ বিমান, যেটা ভারতীয় সেনাবাহিনীতে প্রায় 30 বছর সার্ভিস দেওয়ার পরে আজকের অবসর নিয়েছে এবং এটিকে মানুষের জন্য আমাদের দেখার সুযোগ করে দিয়েছে। যুদ্ধ বিমানের বড় বড় দুটো ডানা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সামনে দুটো হচ্ছে প্রপেলার। আর বিশাল বড় বড় দুটো ডানা রয়েছে যা 50 ফুট চওড়া। আর এই সামনেটা যখন প্লেন আকাশে ওড়ে তখন আমরা দেখতে পাই না, খুবই ছোট দেখায়, কিন্তু এর যে বড় বড় দুটি চাকা রয়েছে দেখেছো বন্ধুরা, কি বিশাল বিশাল দুটো চাকা। প্লেনে যে এত বড় বড় চাকা থাকতে পারে আই হ্যাভ নো আইডিয়া। একটা একটা চাকা ভাই লরি সাইজের মতো, যখন ওপর থেকে যায় কিছুই দেখা যায় না, বোঝাই যায় না যে চাকা রয়েছে। বাট এটা কিন্তু সত্যিকারের যুদ্ধ বিমান TU-142, ঠিক আছে। এই যুদ্ধ বিমানটা নিয়ে আসা হয়েছিল রাশিয়া থেকে, যার ওজন 110 টন এবং প্রায় 29 বছর ভারতীয় সেনাবাহিনীতে সার্ভিস দেওয়ার পরে আজকের যখন অবসর নিয়েছে তখন এটা সাধারণ মানুষের জানার জন্য মিউজিয়ামে রূপান্তরিত করা হয়েছে এবং পুরো প্লেনটাকে মিউজিয়াম করে দিয়েছে। এর ভিতরেই রয়েছে সমস্ত কিছু ব্যাপার যেগুলোতে যুদ্ধকালীন পরিস্থিতিতে ব্যবহার করা হয় এবং আমাদের দেশকে সুরক্ষা রাখে, সেই ব্যাপারগুলো রয়েছে। যতটা পারবো তোমাদেরকে ক্যামেরার সামনে তুলে ধরার চেষ্টা করবো। সো গাইজ, ভিডিওটা দেখতে থাকো। বিমান বাহিনীতে যেরকম এয়ারপোর্টে লাইট দেওয়া থাকে, ঠিক আছে, রানওয়ের মাঝখানে, সেগুলো ঠিক এখানে করে দিয়েছে যেন পুরো ব্যাপারটাকে রানওয়ে টাইপ লাগে।
এই যুদ্ধবিমানটির 53 মিটার লম্বা এবং 50 মিটার চওড়া দুটি ডানা রয়েছে। এছাড়াও আছে 4টি ইঞ্জিন ও 4টি প্রপেলার সহ মিসাইল, টর্পেডো, বন্দুক, গুলি, বোমা এগুলো মজুদ রাখার জন্য আলাদা একটি বিশেষ স্থান। বিমানের ভিতরের অংশ আমাদের অনেকেরই অজানা। সেক্ষেত্রে যেসব ছাত্রছাত্রীরা ভবিষ্যতে সেনাবাহিনীতে যোগ দেবে তাদের জন্য এই মিউজিয়ামটি অনেক উপকারে আসবে বলে মনে করা হয়। সো গাইজ, ভেতরে গেলাম, বাট ক্যামেরা নট অ্যালাউড এবং কোনো ফটো তোলা যাবে না, সেই জন্য জাস্ট শুধু দেখে এলাম। কিন্তু একটা জিনিস দেখে এলাম, ভেতরে স্পেসটা বড্ড সরু এবং ছোট্ট সরু জায়গার মধ্যে ভারতীয় সেনাবাহিনীরা যে কীভাবে যুদ্ধকালীন পরিস্থিতিতে শত্রুপক্ষের দিকে বোমা বা মিসাইল তাক করে তাদেরকে শেষ করতো এবং আমাদের দেশকে সুরক্ষা দিয়ে এসেছে এই বিমানটি। এটা কিন্তু অরিজিনাল, এর আগে বলেছি অরিজিনাল যুদ্ধ বিমান। সেক্ষেত্রে এর ভেতরে বম থেকে শুরু করে পাইলটের যাবতীয় যা কিছু সব রয়েছে, অরিজিনাল মেশিনপত্রগুলো রয়েছে, এমনকি অরিজিনাল বোম এবং মিসাইলগুলো রয়েছে, তবে সেটা ইনঅ্যাক্টিভ। হ্যাঁ, ভেতরের সিকিউরিটির দাদার সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এই যুদ্ধ বিমানটা কার্গিল, ক্যাকটাস ও বরাক তিনটে যুদ্ধক্ষেত্রে কিন্তু এই বিমানটিকে ব্যবহার করা হয়েছিল এবং যেটি অক্ষত অবস্থায় ফিরে এসেছে। কার্গিল, ক্যাকটাস এবং পরাগ তিনটে যুদ্ধ পরিস্থিতিতে এই বিমানটিকে নামানো হয়েছিল কাজে এবং সেখান থেকে অক্ষত অবস্থায় ফিরে এসেছে। আবার কতগুলি বোম রয়েছে, মিসাইল রয়েছে, কিন্তু সেগুলো ইনঅ্যাক্টিভ অবস্থায় রয়েছে শুধুমাত্র আমাদেরকে বোঝানোর জন্য। আর সিকিউরিটি দাঁড় থেকে আরও একটা জিনিস জানতে পারলাম যে এর ভেতরে যা কিছু রয়েছে যন্ত্রাংশ সব কিছু অরিজিনাল। হ্যাঁ, কোনোটাই নামানো বা সরানো অনেক কিছু না, সব কিছু অরিজিনাল। আচ্ছা, শুধু বম আর মিসাইলগুলো ইনঅ্যাক্টিভ করা আছে আমাদের সিকিউরিটির জন্য। যে পার্কগুলো পার্ক করা হয়েছে সেখানে প্রত্যেকটা এই যে টায়ার দেখা যাচ্ছে, ঠিক আছে, সব কিছু একটা মিলিটারি ভাব রেখেছে। হ্যাঁ, একটা মিলিটারির ছোঁয়া আছে পুরো পার্কের মধ্যে, ঠিক আছে, বাচ্চারা খেলছে, এনজয় করছে, ভালো জায়গা। এখানে যে সমস্ত বাচ্চারা আসবে তাদের যাতে বোরিং না লাগে, বাচ্চাদের জন্য পার্ক করে রাখা হয়েছে। এই দেখতে হচ্ছে একটা হেলিকপ্টার, ঠিক আছে, যুদ্ধ বিমানের স্টাইলেই করা হয়েছে হেলিকপ্টারটা। এইসব বাচ্চারা খেলছে ওখানে। হ্যাঁ, সো ভাইরাল যুদ্ধকালীন পরিস্থিতিতে যেভাবে দড়ির সাহায্যে সেনাবাহিনীরা, আমাদের আকাশ এখন সেনাবাহিনী হয়ে গেছে, ঠিক আছে, চলে যাচ্ছে আকাশ। বিনোদনের জন্য যে পার্কটি করা রয়েছে এটা অত্যন্ত ভালো। হ্যাঁ, একটা এন্টারটেনের ব্যবস্থা রয়েছে আর পুরো পার্ক জুড়ে মিলিটারির যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো ফুটিয়ে তুলেছে খুব সুন্দর করে। তো ব্যাপার হচ্ছে অনেক যুদ্ধ করেছি আমরা, ঠিক আছে, মানে আমরা যুদ্ধ করি আমরা যুদ্ধ করেছি আকাশ। তো ভাই যুদ্ধ করার পরে খুব ক্লান্ত লাগছে, খাবার দাওয়া তো একটু খেতেই হবে। কী খাবার এনেছিস তোরা? এই যে বাড়ি থেকে খাবার নিয়ে এসছে ওরা, ঠিক আছে, যেন যুদ্ধকালীন পরিস্থিতিতে খাবার সঙ্গে রাখতে হয়, তো সেই জন্য ওরা জল খাবারটাও সব সঙ্গে রেখেছে। চলো খেয়ে নিই, তারপর কথা হচ্ছে। মাথার ওপরে যে খোলা অংশটা দেখা যাচ্ছে, যুদ্ধকালীন পরিস্থিতিতে যেভাবে মিসাইলগুলো ছোড়া হতো শত্রুপক্ষের দিকে তাক করে, তারই একটা নমুনা এখানে রাখা হয়েছে যুদ্ধ বিমানের এই বিশেষ অংশগুলো। ঠিক যেভাবে আমরা সিনেমার পর্দায় দেখে এসেছি যে যেভাবে মিসাইল ছোড়ে যুদ্ধ বিমান থেকে,
ঠিক সেরকমই করা আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে এই অংশটা পুরো খোলা রয়েছে, এখান থেকেই যুদ্ধ বিমানের মিসাইল এবং বোমা বা বন্দুক ছড়ে শত্রুপক্ষের দিকে তাক করে। এত বড় সাইজের এই যুদ্ধ বিমানটিকে লরিতে করে নিয়ে আসা হয়েছিল দক্ষিণ ভারত থেকে। 16টা লরিতে করে মোট আনা হয়েছে এবং এইখানে এসে জয়েন্ট করা হয়েছে। তারপরে এটা মিউজিয়ামে রূপান্তর, মিউজিয়াম এয়ারক্রাফট মিউজিয়াম বলতে এই যে পুরো প্লেনটার মধ্যেই মিউজিয়ামটা রয়েছে। হ্যাঁ, প্লেনের মধ্যে সব কিছু অরিজিনাল রয়েছে। সেগুলো আমাদের এবং যারা নেভিতে আগামী ভবিষ্যতে যারা নেভিতে জয়েন করতে চায় তাদের জন্য খুব সুবিধা রয়েছে। এটা দেখলে অন্তত কিছুটা আইডিয়া আছে। আর মিউজিয়ামটা জাস্ট মারাত্মক। ঠিক আছে, সবার প্রথমে অ্যাড্রেসটা বলি। পাকসার কাছ থেকে বাস ধরে টাটা মেডিকেল হসপিটালের সামনে নামালে তার ঠিক অপোজিটে রয়েছে এই এয়ারক্রাফট মিউজিয়াম। বাট আমরা ঘুরে এসেছিলাম টাটা পাকসার কাছ থেকে বাস ধরেছি এবং নেমেছিলাম বিশ্ব বাংলা গেটের কাছে। বিশ্ব বাংলা গেট থেকে প্রায় 1 কিলোমিটার মতো হেঁটে আসলেই চোখের সামনে দেখতে হবে এই বড় একটি যুদ্ধ বিমান। তো বল, কেমন লাগলো যুদ্ধ বিমান দেখে? সত্যি খুব ভালো লাগছে। এতদিন মানে নিচে থেকে দেখেছি আকাশে যে একদম এইটুকু সাইজের। হ্যাঁ, এইটুকু সাইজের, আর এখন দেখছি যে কত বড়। আর ভেতরে যা দেখলাম, সত্যি না দেখলে বিশ্বাস করতে পারবে না একদম। তারপর আকাশ মাস্কটা তোমরা কাছে না আসলে ঠিক আছে বুঝতেই পারবে না যে কি জায়গাটা, কেমন জায়গাটা, মারাত্মক। একবার সময় করে এসে ঘুরে যেও সবাই। হ্যাঁ, জায়গাটা সত্যি ভালো, গার্ডেন করা আছে, মনোরম পরিবেশ। ঠিক আছে, সুন্দর লাগছে। আর একটা জিনিস হচ্ছে দেখার জন্য, হ্যাঁ, আমাদের আকাশ ভাই কিন্তু মিলিটারির মতো জাস্ট ফাটিয়ে দিয়েছে। ঠিক আছে, হ্যাঁ, দড়িগুলো বেবে উঠেছে, টায়ারগুলো ট্রাই করেছে, কী নেই যেটা আকাশ করেনি। তাই তো আকাশ, মাস্কটা খোল। পুরো মিলিটারি ভাব ওর মধ্যে আজকে ভর করেছিল। সেই গায়ে আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। এরপরে আরও ভালো ভালো ভিডিও আসছে, তো যারা সাবস্ক্রাইব না করে ভিডিওটা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের কাছে, আর কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হলো। চলো গাইজ, বাঁচতে থাকো আর আমার ভিডিও দেখতে থাকো। টাটা।